দোল লাগলো মনে, কিন্তু আমার পলাশ যে ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে গোসাই। আমার একলা রং কি শূন্যতায়, যেন আগুনের কাছে সে দাঁড়াচ্ছে ছাই। এ কেমন আগুন রাই, জ্বলছি অথচ পড়ছি না, পড়ছি অথচ নিভছি না। নিভতে নিভতে বসন্তের কাছে মাথা নিচু করে আছি, অথচ কিচ্ছুটি বলছি না, শুধু চুপ। একটা চুপের আড়ালে ধূপ যেমন পুড়তে পুড়তে দেহ কাজ হারায়। কোথায় মন ও মাদল বাজে একসাথে, কানে কানে বাজে দক্ষিণা বাতাস। আমরা দুজনে শুধু চলে যাওয়াটুকু দেখি, দেখি ছায়া থেকে বিচ্ছেদ ছিঁড়ে যায়, তোমার চোখ থেকে পাতা ছিঁড়ে যায়, আমার রং থেকে ছিঁড়ে যায় কুসুম পলাশ। এই কি হলো? এই রাঙা, চুপ করে আছো যে? বললে না তো কেমন হয়েছে লেখাটা? ভালো হয়েছে, কিন্তু আমার এখন কবিতা শোনার একেবারে মন নেই অরণ্য। কেন? সব সময় খালি কবিতা কবিতা আর কবিতা। অন্য কিছুও তো বলতে পারো নাকি? তা ঠিক। লিখিত শব্দের বাইরে দু চোখ মেলে প্রকৃতিকে দেখার মধ্যেও তো একটা আনন্দ আছে। ওই দেখো, সূর্য কেমন কোমল কান্ধার স্বরে ডুবে যাচ্ছে ধীরে ধীরে। আর এই যে নদীটা আমার পায়ের নুপুর ছুঁয়ে চলে যাচ্ছে। তোমার কবিতায় তুমি শুধু এতটুকুই লেখো, তার বাইরে নদীটার জলের দিকে শূন্য দৃষ্টি নিয়ে কখনো তাকিয়েছ? তোমরা কবিরা না সব দেখাগুলোকে লিখে ফেলতে যাও। মাঝে মাঝে শুধু দেখে যেতে হয় মশাই, কিচ্ছুটি লিখতে নেই। সব দেখা লিখে রাখতে নেই। কি ব্যাপার বলো তো রাঙা? রাঙা, আজ তোমার হলোটা কি? আজ এমন কাব্যবিরোধী হয়ে আছো কেন? দেখো, সব দেখে শুনেই কিন্তু তুমি আমার সঙ্গে প্রেম করেছিলে। আমি কি তাই বলেছি? না না, তা ঠিক বলনি, কিন্তু যা বুঝলাম, যে কবি মশাইকে কবিতা লেখা থেকে এই সময়ে দাঁড়িয়ে কিছুটা সময় অন্তত প্রকৃতি পাঠের জন্য ব্যয় করতে হবে, তাই তো? আর লেখা যাবে না, মানে যা দেখছি লিখতে পারবো না। ঠিক আছে, মনে থাকবে। আচ্ছা বলছি, তুমি কি প্রকৃতি দেখো নাকি শুধু লেখার জন্য দেখো, বলতে পারবে? ওরে বাবা, দেখো, আজ এত কঠিন কঠিন প্রশ্ন করছো না, আমার কিন্তু ভয় করছে। কবিটা কে? কবিটা আসলে কে? তুমি না আমি? আমি কিন্তু কিছু বুঝতে পারছি না। বলছি যে প্রকৃতি, নেচার নেচার দেখো তো, নাকি সেখানেও শুধু আমার কথাই ভাবো বসে বসে? বুদ্ধুরাম। তা খুব মন্দ বলনি, জানো। মাঝে মাঝে না তোমার আমার উপর খুব রাগ হয় না? একদম, ইচ্ছে করে কবির মাথাটা একেবারে ফাটিয়ে দিই। সর্বনাশ, কি বলছো তুমি? জানো, তুমি বললে না মাঝে মাঝে একদম চুপ করে যেতে হয়। এই দেখাটার পরে আর কোনো শব্দ লেখার থাকে না। তেমনি কিছু একটা না আমিও দেখেছি, জানো, এর মধ্যে। তাই? কি বলো তো? একটা পলাশ গাছ, কি অপরূপ তার রূপ। পলাশ গাছ? যেন সবুজ গাছের মাথায় আগুন লেগে গেছে, একটা দাউ দাউ আগুন, যেন দাউ দাউ প্রেমের আগুন। মনে হয় আমি তার প্রেমে পড়ে গিয়েছি। তা কবি মশাই, আপনার সেই প্রেমিকা গাছটি কি সে কথা জানে? না মানে, একটা শুভ দিন দেখে বলে দিলেই তো পারেন। এই দেখো, আজ কিন্তু খুব ঠাট্টা করছো তুমি আমার সঙ্গে। মানে আমার কথাগুলো শুনতে তোমার কোনো মনই নেই। একদম ঠিক ধরেছেন, আমার মন এখন অন্য কোথাও। কোথায়? না, ভাবছি আমিও একটা গাছের সঙ্গে পরকীয়াটা সেরে ফেলতে পারি এবার। এই সব সময় ইয়ার কি করতে থাকো আমার সঙ্গে না? তোমাকে আমি কবিতা শোনালাম, বললে শুনবে না, বললে শুধু প্রকৃতি দেখো। আর যেই সে ব্যাপারে কিছু বলতে শুরু করলাম, অমনি মস্করা শুরু করলে। আর কিচ্ছু বলবো না আমি। এই রে, এই আমি চুপ করলাম।
ও বসন্তবাবু, রাগ করেছেন? বলছি, কাল যে বসন্ত উৎসব মনে আছে? ঝিলপারে যাবে? ঝিলপার? ঝিলপার? হ্যাঁ হ্যাঁ, ঝিলপার। ঝিলপার রাঙা, তুমি ঠিক বলেছ, ঝিলপার। এই জানো রাঙা, এই ঝিলপাড়ের পেছনে একটা জঙ্গল রয়েছে, তুমি দেখেছ? হ্যাঁ। সেই জঙ্গলে আমি না ওই গাছটিকে দেখেছি। আবার সতীন গাছের কথা। ঝিলপাড় তবে ক্যান্সেল। কেন? সতীনের সঙ্গে হোলি খেলতে পারবো না। দেখো, আমার কিন্তু ভালো লাগছে না, আমার একদম ভালো লাগছে না। আচ্ছা, আজ থেকে কবিতা লেখা বন্ধ, জাস্ট বন্ধ। আমার কবি এবার খুব রাগ করেছে, বুঝতে পারছি। আচ্ছা, বসন্তের এই মাতাল সমীরণের মাঝে তোমার কোন গানের কথা মনে পড়ে? শুনতে পাচ্ছ? যেন দূর থেকে বাতাসে বাতাসে ভেসে আসছে সেই গান। একটুকু কথা শুনি, তাই দিয়ে মনে মনে রচি মম ফাল্গুনি, একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি। মনটা হঠাৎ খুব অস্থির করছে, জানো অরণ্য? কি হয়েছে? ভালো লাগছে না। আমাকে বলো রাঙা, জানি বলো। না, জানি না, জানি না। তোমরা তোমরা কবিরা যেমন মাঝে মাঝে কিচ্ছুটি লিখতে পারো না, তেমন আমরা মেয়েরাও না মাঝে মাঝে কিছু বলতে পারি না, জানো? শুধু একটা চোরা স্রোতের মতো একটা অদ্ভুত অস্থিরতা ঘিরে রাখে আমাদের। মেয়েদের মন বোঝা বড় কষ্টকর রাঙা। এই একরকম তো পরক্ষণেই অন্যরকম, কি করে বুঝি বলো? আচ্ছা, আগামীকাল যে দোল উৎসব, হুম, রঙের পরব, পলাশের পরব, কখনো জীবনের রং অনুভব করেছ অরণ্য? সাদা কালো এই একান্ত মুহূর্ত কাটিয়েছ কখনো? একটি করে রং ধুয়ে গিয়ে বিবর্ণ অবসাদ পড়ে থাকে। হঠাৎ এমন সব কথা কেন বলছো রাঙা আজ? হঠাৎ কই, আজ তো প্রকৃতি নিয়েই কথা হচ্ছিল। হচ্ছিল? এভাবে আগে কখনো কথা হয়নি আমাদের, বলো? না, হয়নি। কত কি যে বলার বাকি থেকে যায় আমাদের, কত কি জানার। জীবন তো রঙিন, রংটুকু খুঁজে নিতে পারলে, রংটুকুকে বুঝে নিতে পারলে। তাহলে অরণ্য, তাহলে কেন বলো তো রঙের দিন মানুষ পলাশ ছিঁড়ে মাথায় লাগায়? মানে গাছের পলাশ মাথায় শোভা পায়? এভাবে তো কখনো ভেবে দেখিনি রাঙা। তোমার প্রিয় পলাশ গাছটিতে যদি একটিও পলাশ অবশিষ্ট না থাকে, ভালো লাগবে তোমার? না, ভালো লাগবে না, আমার একদম ভালো লাগবে না রাঙা, আমার অসহ্য লাগবে। আর আর গাছটির কেমন লাগবে? রঙের খেলায় মাততে গিয়ে তার রংটুকুকে কেড়ে নেওয়া, এ এ কেমন উৎসব অরণ্য, বলতে পারো? এ কেমন উৎসব? আজ তোমায় খুব অন্যরকম লাগছে জানো রাঙা। তোমার এই রূপ আমি আগে কখনো তোমায় দেখিনি। তোমাকে কখনো বলিনি একটা কথা, আজ আজ খুব বলতে ইচ্ছে করছে, জানো? কি কথা? না থাক, এই কাল ঝিলপারে আসবে তো? হ্যাঁ, আসবো, আসবো রাঙা, আসবো। আমার আশ্চর্য গাছটির সঙ্গে তোমায় পরিচয় করাবো। ওর পলাশ ঐশ্বর্যের থেকে তুমি অবাক হয়ে তাকিয়ে থাকবে। এমন গাছ আমি আগে কখনো দেখিনি রাঙা। যেন এক দেবী লাল যদি বলয় মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে। আজ আসি অরণ্য, কাল দেখা হবে। হাসি মুখে এসো কিন্তু। ঠিক আছে।
জাগো মোহন প্যারে, জাগো মোহন প্যারে, सबर सूरत मोरे मन भावे, सुंदर नंद हमार, जागो मोहन प्यारे, जागो मोहन प्यारे। রাঙা, এই রাঙা, রাঙা, এই গাছটি তো এখানেই ছিল রাঙা। এই গাছটিকে আমি এখানেই দেখেছি। ও কি আশ্চর্য, একটা একটা গোটা গাছ নেই, এ কি হতে পারে? এই রাঙা, রাঙা, আমি কি ভুল দেখছি? আমার আমার চোখ দিয়ে আমি গতকাল এই গাছটিকে এখানে দেখেছি। বিশ্বাস করো, গাছটি নেই, এখানে ছিল, এখানে, ঠিক এখানেই ছিল। এই রাঙা, রাঙা, আমি কত কবিতা লিখেছি এই গাছের নিচে বসে, একটা গাছ বেমালুম নেই। এটা হতে পারে কখনো রাঙা? তুমি যাকে খুঁজছো তার স্থান তো অরণ্যের বুকের মাঝেই। অরণ্যের মাঝেই খুঁজে দেখো। মনে আছে কি বলেছিলাম? কি? শুধু দেখার চোখ দিয়ে দেখতে, লেখার চোখ দিয়ে নয়। তুমি যাকে দেখতে চাও তাকে মন দিয়ে দেখার চেষ্টা করো, ঠিক পারবে, ঠিক দেখতে পাবে অরণ্য। আমি সত্যি কিচ্ছু বুঝতে পারছি না রাঙা, কিচ্ছু না। কারণ তুমি একটা বুদ্ধরাম, তাই। আবার শুরু করলে? আবার বলছি যে তুমি যার প্রেমে বসন্ত হয়ে বইছ, তারও অনেক আগে থেকে সে যে তোমারই জন্য পলাশ হয়ে ফুটে উঠেছিল। মানে? মানে তোমার পলাশ গাছটি আর কেউ নয়, তোমার রাঙাই। কিছুই বুঝতে পারছো না জানি, বুদ্ধ কবি। তুমি যার জন্য এখানে ছুটে আসো, সে আর কেউ নয়, আমি। হ্যাঁ, আসলে জানো তো, বসন্তের এই দিনগুলোতে ভোর রাতে আমি পলাশ গাছ হয়ে উঠতে পারি। কি বলছো তুমি? নিভৃতে, কেউ কেউ কখনো দেখেনি। এমন হয় নাকি কখনো? এ কি সম্ভব? তুমি কি বলছো রাঙা? মানুষ কখনো গাছ হয়ে উঠতে পারে? সম্ভব? পারে, সব পারে। এই পৃথিবীতে এমন অনেক গাছ মানুষ আছে যারা আমাদের আশেপাশেই থাকে, কিন্তু আমরা জানতেই পারি না। কি কি বলছো? ধরে নাও আমিও তেমনই একজন। আশ্চর্য। এই দেখো, এই দেখো, আমি কেমন পলাশ হয়ে উঠছি, রাঙা হয়ে উঠছি, তোমার রাঙা। এই রং শুধু তোমার জন্য বসন্তবাবু, শুধু শুধুমাত্র তোমার জন্য। কি হলো, রং দেবে না আমায়? এ কি, বোকার মতো দাঁড়িয়ে আছো কেন চুপ করে? কবি কি শব্দহীন হয়ে গেলেন নাকি? দেখো, এই দেখো, এই আমার ডালপালা, সবুজ পাতা, আমায় স্পর্শ করো, ছুঁয়ে দেখো আমার এই মাতৃ শরীর, এই মাটির ভেতর আমার শিকড় ছড়িয়ে যাচ্ছে। দেখো, দেখো আমাকে, আমি জীবন অনুভব করছি অরণ্য, আমি জল অনুভব করছি। ওই ওই দেখো অরণ্য। রাঙা নাকি বন পলাশ? কি নামে ডাকি বলো তো তোমায়? কি নামে? আমার সমস্ত শব্দ ফুরিয়ে আসছে। আমি কি স্বপ্ন দেখছি? না, স্বপ্ন তো নয়, সত্যি সত্যি। রাঙা, রাঙা, আমাকে তুমি নাও,
আমাকে তুমি গ্রহণ করো, তোমার শেকড়ে আমাকে জড়িয়ে নাও রাঙা। এত রং তোমার অঙ্গ শোভায়। আজ কি আবির দেব তোমায়, বলো বলো, তুমি কি রঙের আবির চাও রাঙা? কি রং দেব তোমার জন্য? আজ যে পুরো বসন্ত ঋতুটাই তুমি জড়িয়ে নিয়েছো তোমার শরীরে, তোমার গায়ে। তাই বলে রং দেবে না কবি মশাই? দেব দেব দেব, রং তো দেবই। দাঁড়াও, তুমি দাঁড়াও। সাইকেলটা ওই সাঁকোর ওপরে রেখে এসেছি, তাতে রং আছে, নিয়ে আসছি। তুমি আবার লুকিয়ে পড়ো না কোথাও। আমি আসছি রাঙা, আমি আসছি রাঙা। রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, তোমার আপন রাগে, তোমার গোপন রাগে, তোমার তরুণ হাসির অরুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। রাঙা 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 রাঙা, কোথায় তুমি? কোথায় চলে গেলে রাঙা? এ কি হলো তোমার? কি হলো রাঙা? আমি কি দেখছি? আমার প্রিয় পলাশ গাছটি এভাবে রক্তাক্ত ভাবে পড়ে আছে মাটিতে। অরণ্য, গাছ, অর্ধ নারীর শরীর। না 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 না, এ আমি দেখতে পাচ্ছি না রাঙা, এ আমি দেখতে পাচ্ছি না। তোমার অপরূপ যৌবনময় ডাল পাতা ভেঙে ভেঙে পড়ে আছে যেখানে সেখানে। কি হয়েছে বলো, বলো রাঙা, বলো বলো, আমাকে বলো, বলো প্লিজ বলো। এই পলাশের রক্তাক্ত পাপড়ি ছেড়ে ছেড়ে পড়ে আছে শুকনো মাটির উপর। কে করলো, কে করলো বলো, বলো বলো বলো, আমাকে বলো, কে করেছে তোমার এই দশা? আমার চোখ বন্ধ করে দাও, হায় ঈশ্বর। রাঙা বলো, বলো বলো, কি করে হলো এসব, বলো প্লিজ। বসন্ত বাবু, আর যে রাঙা রূপে আমার ফেরা হবে না। কেন? আমার মানব শরীর যে নষ্ট হয়ে গেছে অরণ্য। মানে? আমার পলাশ শরীরও ক্ষত বিক্ষত হয়ে গেছে। কি বলছো তুমি? হ্যাঁ হ্যাঁ, ঠিক। না না, আমি রইলাম তোমার পলাশ, না রইলাম রাঙা। কারা করলো তোমায় এমন? কারা তোমায় এত কষ্ট দিল? জানি না, জানো তো, কারা যেন এসে আমার সব ফুল ছিঁড়ে নিয়ে গেল। আমার খুব কষ্ট হচ্ছে অরণ্য, খুব কষ্ট হচ্ছে। মানুষ এত নিষ্ঠুর কেন হয় রাঙা? বলো বলো, তুমি বলো রাঙা, বলো। মানুষ কি করে এত নিষ্ঠুর হয়, এত স্বার্থপর? জানি না অরণ্য, এ কেমন বসন্ত বলতে পারো, এ কেমন উৎসব যেখানে রঙকে ছিঁড়ে নেওয়া হয়। আচ্ছা, ফুল তো গাছে সুন্দর বলো, তবু মানুষ সুন্দরের উপাসনা করতে গিয়ে অজান্তেই নিজের আভূষণ ভেবে দেয় প্রকৃতির উপাদানকে।
তোমার কিচ্ছু হবে না না। কেমন রাঙা। সব অরণ্য। রাঙা রাঙা প্লিজ প্লিজ রাঙা, আমার দিকে তাকাও তাকাও, প্লিজ লুক এট মি। আমাকে দেখো রাঙা, আমাকে দেখো, আমার দিকে একবার তাকাও, দু চোখ মেলে তাকাও লক্ষ্মীটি, তাকাও একবার। রাঙা আচ্ছা, রাঙা। দোল তো মনে দোলা লাগায় বলো, গাছের পাতায় পাতায় ফুলে ফুলে সত্য প্রেমিক ভ্রমর ঘুরে বেড়ায়। তুমি বলো প্রেমকে কি এইভাবে ছিঁড়ে নিতে হয়? এইভাবে আমাকে তোমার থেকে ছিঁড়ে নিতে হয়? বলো বলো অরণ্য, বলো। এ কেমন বসন্ত রাঙা, বড় কষ্ট হচ্ছে আমার অরণ্য। এ কেমন রক্ত রাঙা বসন্ত। এই ফাগুনের আগুনে সব সুখ পুড়ে খাক। উৎসবের গায়ে কোন বিষাদের গুটি ফুটে উঠল। মানুষের ভিড়ে পদদলিত ধুলোর পরে যৌবনাসক্ত নারীটির চুলের ফাঁকে আজ শুধু পলাশের লাশ লেগে থাকবে, লাশ হয়ে পড়ে থাকবে আমার পলাশ, আমার রাঙা পলাশ। পর জনমে দেখা হবে প্রিয়, ভুলিও মোরে হেথা ভুলিও। এ জনমে যাহা বলা হলো না, এ জনমে যাহা বলা হলো না, আমি বলিব না, তুমিও বলো না। জানাইলে প্রেম করিও ছলনা, যদি আসি ফিরে বেদনা